চ্যানেল। আমি রাজা চলেছি নতুন একটা ভিডিওর সাথে। আজকে তোমাদের দেখাবো যেটা আগেই বলেছিলাম, আগের ভিডিওতে বলে দিয়েছিলাম যে মিনি অ্যাম্পলিফায়ার মানে আউজারের অ্যাম্পলিফায়ার দিয়ে মিনি টপ সাউন্ড টেস্টিং করব। চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যায়। কমিউনিটি পোস্ট করেছিলাম, তোমরা ওখানে ভালোই দেখছিলাম, সাপোর্ট করেছো, তার জন্য সাউন্ড টেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। ওই চলো এর কানেকশানটা দেখাই তোমাদের আগে। ফার্স্টে এটাতে দুটো করে স্পিকার আছে, কানেকশন করেছে দেখো কমন অ্যান্ড 4 ohms। কারণ এই স্পিকারগুলো আমাদের আছে 16 ohms করে। এখন আর 16 ohms খুব সম্ভবত পাওয়া যায় না বলা ভুল। আর উপরে একটা করে আউজার স্পিকার আছে, আর নিচে ডেজ। উপরেরটা 120 ওয়াট আর নিচেরটা 100 ওয়াট করে আছে। আর এতে পিওরিও দুটো HF আছে 20 ওয়াটের, আর ওর বোর্ডটা লাগানো আছে সাউন্ড স্ট্যান্ডার্ড কোম্পানি। আমরা এটা সাউন্ড টেস্টিং করার জন্য আমরা মেশিনটা নিচে দেখো আউজার ssa250m। আমি ভিডিওতে আগেই বলেছিলাম আমাদের এই অ্যাম্পলিফায়ার দিয়ে সাউন্ড টেস্টিং হবে। চলো সাউন্ডটা দেখতে দাও। A few moments later. कॉपीराइट सॉन्ग चलाओ है तो जाओ। One eternity later. चलो बेटू देखो बेस पावर चेक। चलो देखो, चलाओ मिस्त्री, चलाओ चलाओ बोलो। 9110958723 चलो এবার দেখো বেস পাওয়ার চেক। মিস্ত্রি গানা লাগালো আমাদের মিস্ত্রি তো গান সার্চ করছে, গানই পাচ্ছে না। দেখো बड़ा हरामी हो बेटा। আরে সার্চ করো, তাড়াতাড়ি করো। দেখো কি সার্চ করছে দেখায় তোমাদের। দেখো দেখতে পাচ্ছ গাছের পাতা দেখা যাচ্ছে। ওই যে কি সার্চ করছে দেখো একটু। আরে মিস্ত্রি এত দেরি হলে হবে? গান সার্চ করতে গিয়ে তো ফোনই গরম হয়ে যাচ্ছে। আমাদের মিস্ত্রি কি গান লাগাইছে দেখো। Years later. এই বক্সের মধ্যে কি মডেলের স্পিকার লাগানো আছে তোমরা যদি দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও, খুলে দেখাবো কি স্পিকার লাগানো আছে। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। চলো নতুন কোনো ভিডিও নিয়ে আসছি আবার, তার জন্য সবাই রেডি থেকো। টাটা বাই।